নেমে যাবে তখন আমরা ডাকবো তখন। হ্যাঁ একটু এদিকে এদিক ঘোরাবে গাড়ির মতো। হেলিকপ্টার রানওয়ে লাগে প্রথম দেখলাম। না রানওয়েটা তো ওইটা, রানওয়েটা ওইটা পারপেন্ডিকুলারটা। উঠবে মনে হচ্ছে, আওয়াজ ছিল চাকাগুলো ঘুরতে পারছেন চক্রের মধ্যে। এই তো দেখা যাচ্ছে। অনেকে দাঁড়িয়ে পড়েছে আবার এদিকে আসছে কেন না, কি করছে ইউটার্ন নিচ্ছে, উড়বে উড়বে। আরে হেলিকপ্টারের তো রানওয়ে লাগে না। ওই তো উড়ে গেছে। শহীদা শিওর প্রচন্ড ভয়ে, শহীদের এক্সপ্রেশন গুলো এরকমই ওড়ান, ছবিটা যেন বলছে এইভাবে ওড়ান, এইভাবে যাবেন না। হ্যাঁ খুব বেশি করবো। চলো আরে দাঁড়া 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 ছোট।